হ্যালো বন্ধুরা, লিঙ্কিং সেন্টার থেকে আমি সুজিত। তো আমার কাছে এখন ম্যাডাম এসছে। ম্যাডাম এখন ভিভোর V27 নিবে, এটা পছন্দ করেছে, এটা আনবক্সিং করবো এখন। তো ম্যাডামের সঙ্গে কথা বলি। আপনার নাম ম্যাডাম? আপনার বাড়ি কোথায়? ওকে, মেডিকেল কলেজ থেকে এসছে। আপনার এটাই পছন্দ? আমার ভাইয়ের পছন্দ। ভাই নিবে? ভাই নিবে না, আপনার ফিনান্সটা আপনার নামে হয়েছে। ঠিক আছে, চলুন আনবক্সিং করে এটাকে। এখান তো কাটুন, আপনি বলুন না, কিছু না, কেটে দেন এখানে। দেখান ওদিকে। ভাইয়ের এটা ব্ল্যাক পছন্দ তো পাক্কা? ধরুন আপনি যখন নেবেন। কেমন লাগছে সেটটা পেয়ে? ইউজ করার পর বোঝা যাবে না। ভালো সেট, ভিভো V27 ইউনিক সেট, ফ্ল্যাগশিপ মডেল, খুব ভালো ক্যামেরা, ভিজন ভালো। এবার ইউজ করার পর বোঝা যাবে যে পারফরম্যান্স কেমন। না, ভিভোর পারফরম্যান্স খুব বেটার পারফরম্যান্স। আপনি হয়তো চালান না, আমরা প্রচুর বিক্রি করছি এটা, কোম্পানি। তো আপনার যখন ভিভো V27 নিয়েছেন, তা আমাদের দোকান থেকে একটা অ্যাসিওর গিফট আছে। আপনার জন্য রইলো একটা স্মার্ট ওয়াচ। ঠিক আছে, এখন কেমন লাগছে? গিফট পেলে তো ভালোই লাগে। আপনি কিছু বলতে চাইলে বলতে পারেন। আপনার একটা স্মার্ট ওয়াচ গিফট দেওয়া হলো, ভালো অনুভূতি। আধা ঘন্টার মধ্যে আমাদের নো কস্ট EMI এ কাজ হয়ে গেল। থ্যাংক ইউ আপনার ভ্যালুয়েবল ওয়ার্ড বলার জন্য। তা আপনারা দেখতে পাচ্ছেন যে ভিভো V27 নিয়েছে দাদা, সঙ্গে পেয়েছে স্মার্ট ওয়াচ। আপনারা যদি কেউ স্মার্ট ওয়াচ পেতে চান, করতে চান, তো চলে আসুন আমাদের দোকানে। আমাদের দোকানের নাম হচ্ছে দ্য লিঙ্কিং সেন্টার, পঞ্চায়েত রোড, অপোজিট স্বয়ংসংঘ। আমাদের কন্ট্যাক্ট নম্বর 8001012112। থ্যাংক ইউ।